Hello everyone, this is Miftaul Jannat, your English instructor. আজকে আমি অনেক সুন্দর একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে জলি ফনিক্স। আসলে ফনিক্স তো আমরা সবাই জানি, তাই না? আর ফনিক্স শেখার জন্যই তো এত কিছু। তো আজকে আমরা জলি ফনিক্সের গ্রুপ 1টা নিয়ে পড়াশোনা করব। আর জলি ফনিক্সের আসলে গ্রুপ আছে 7টা, 7 গ্রুপস, এবং প্রত্যেকটা গ্রুপে 6টা করে সাউন্ড আছে। দ্যাট মিন্স জলি ফনিক্সের টোটাল সাউন্ড হচ্ছে 42 সাউন্ডস। বাট আজকে আমরা শুধু গ্রুপ 1-এর যে 6 সাউন্ডস আছে ওইটা নিয়ে আজকে আমরা একটা ক্লাস করব, এবং আমি আশা করি আজকের ক্লাসের পরে তোমাদের ফনিক সাউন্ড দিয়ে কোনো ওয়ার্ডকে প্রনাউন্স করতে সমস্যা হবে না এবং নেটিভদের মতো করে ইংলিশে কথা বলতে পারবে। চলো শুরু করা যাক। সো দিস ইজ জলি ফনিক্স গ্রুপ 1। এখানে দেখো 6টা লেটার আছে এবং 6টা সাউন্ড। ওকে, ফার্স্ট আমি লেটারগুলো পড়ছি, তারপর সাউন্ডগুলো পড়ব। SATIPN. Okay, and the sound is S sound. S letter sound হচ্ছে like snake. A letter sound হচ্ছে apple. T letter sound হচ্ছে tiger. I letter sound হচ্ছে igloo. P letter sound হচ্ছে paper. N letter sound হচ্ছে nose, noise, রাইট? এরকম কিন্তু আমাদের আরও অনেকগুলো সাউন্ড আছে। সো আজকে আমরা মূলত জলি ফনিক্সের এই সাউন্ডগুলো সম্পর্কে জানবো, জলি ফনিক্স গ্রুপ 1-এর, এবং এগুলোকে আমরা একসাথে কিন্তু মনে রাখার জন্য একটা টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিই। এটাকে আমরা কিন্তু স্যাটফিং বলে থাকি। ওকে, স্যাটফিং। ওকে ওকে, হিয়ার ইজ দ্য সাউন্ড। S letter sound হচ্ছে and the words are snake, sun, snail and sad. The second letter is A and the sound is apple, X, astronaut, alligator, ant and anchor. Okay, now the letter is T and the sound is and the words are like turtle, tomato, tiger, tree. Now this is letter P and the sound is p. Pencil, pumpkin, pig, pizza, parrot, penguin and paint. Okay, now the letter I and the sound is E. Insects, igloo, ink. Okay, and the letter I and the sound is E. Insects, igloo, ink. And the last one is N letter and the sound is like nuts, nose, nail, nest, nurse and ninja. Okay, these are the sound of Jolly Phonics group 1. এরকম আমাদের আরও 6টা গ্রুপ আছে। ওকে, সো প্রত্যেকটা গ্রুপেরই টোটাল 6টা করে সাউন্ড আছে, দ্যাট মিনস 42 সাউন্ডস। তোমরা যদি জলি ফনিক্সের আরও অন্যান্য গ্রুপের সাউন্ডগুলো সম্পর্কে শিখতে চাও তাহলে দ্রুত আমাদের সাথে জয়েন করো কিডস ইংলিশ ল্যাবে। আমাদের সাথেই থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।